গুড ইভিনিং বন্ধুরা, স্মাইল উইথ বাবলিতে তোমাদের অনেক অনেক স্বাগত। আর আমি বাবলি এখন চলে এসেছি তোমাদের সঙ্গে বকবক করতে। এখন বাজে 5:05। দেখো আমি এখন রেডি হয়ে গেছি আর আমি একটু বেরোবো। এবার আমি কোথায় যাচ্ছি চলো আমার সঙ্গে তোমরা দেখো। খোলা আকাশ আর মাঝে মেঘ, তার মধ্যে থেকে একটু ঘুরে আসি। আর এই এখন যে পরিস্থিতি তার মধ্যে আমি সামান্য একটু দরকারে বেরোবো। চলো ঘোরাটাও হবে আর দেখাটাও হবে। তাহলে চলো আমার সাথে দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। চলে এসেছি দেখো মাঠের এখানে, যেখানে বলেছিলাম না চলো খোলা আকাশ দেখিয়ে নিয়ে আসি। তাহলে দেখো আমি চলে এসেছি আর পিছনে দেখো দেখতে পাচ্ছ সব বাচ্চারা খেলছে আর এক্সারসাইজ করছে সব। দেখো ওরা হাত দিয়ে দৌড়াচ্ছে, যে যার মতো হাঁটছে। চলো দেখাই তোমার। দেখো সবাই মাঠে পিটি করছে, এক্সারসাইজ করছে, দৌড়াচ্ছে সবাই, খুব ভালো লাগছে। আর এখানে আসলে মোটামুটি ভালোই লাগে ওয়েদারটা, যদিও একটু মেঘলা মেঘলা, মাঠে কাদা হয়ে আছে, তবুও দেখো অনেক বাচ্চা এসে গেছে করোনার মধ্যেও। ঠিক আছে, আমিও এই মাঠে আসি মাঝে মাঝে হাঁটতে। বলছি দাদা, এই ইয়েটা ফিজিক্যাল এডুকেশনটা কবে পাবো? কতদিনের মধ্যে? 15 দিনের মধ্যে ফোন করবো? আচ্ছা ঠিক আছে। দেখো বন্ধুরা, হেলমেট পরে দেখো মাথার চুলটা কি হয়ে গেছে। যাই হোক, আমি ভেবেছিলাম ওইদিকে গঙ্গার পাড়ে যাব, ওদিকে যেতে পারলাম না, বন্ধ আছে। আর দেখো আমি রাস্তার মাঝখানে এটা দাঁড়িয়ে আছি। দেখো চারপাশের সিনারিটা খুব ভালো লাগছে। আমরা ওখানে স্কুলে আসলে মাঝে মাঝে এখান দিয়ে হাঁটতে আসতাম। আর এই গলিটা না, এর পরের গলিটায় আমি ছেলেকে নিয়ে আগে পড়াতে আসতাম, 2 ছেলেকে। আর দেখলাম রাস্তাটা অনেকদিন পরে দেখা হলো, ওই জন্য ভাবলাম এখানে একটা ফটো তুলে নিই। দেখো তোমাদের আশপাশটা দেখাচ্ছি। আর এখানে আসলে মনটা সত্যি ভালো হয়ে যায়। দেখো চারপাশটা কি সুন্দর, গাছে ভর্তি। কত লাস্ট ছেলে যখন ICSC দিয়েছিল তখন আমরা এখান দিয়ে সব মানে হেঁটে হেঁটে বন্ধুরা মিলে ঘুরতে আসতাম। দেখো গঙ্গাটা এখানে কতটা অন্ধকার হয়ে গেছে, খুব একটা ভালো দেখা যাচ্ছে না। জায়গাটা মানে খুব চড়া মতো পড়েছে। আমরা আগে সবাই এখানে আসতাম, ওই ডান পাশটায় বসতাম, যাবো আমরা ওখানে। আর এখানেও 2-1 দিন বসেছি, খুব ভালো লাগতো আর কি। এখন তো কি আর বলবো, মানে যাচ্ছে তাই অবস্থা। লম্বা ব্রিজটা, আর ওই দেখো লঞ্চে সব পারাপার হচ্ছে, দেখতে পাচ্ছ কিনা দেখো।
লঞ্চে পারাপার হচ্ছে, সবাই আসছে। একটা লঞ্চ দেখো দূরে ছেড়ে চলে গেছে, আর একটা দেখো এখানে এসে থামলো। সব লোকজনগুলো আসছে এখন। দেখো আমরা যেখানে বসতাম সবাই মিলে, সেই দিকটা একটু জাস্ট দেখাবো। হ্যাঁ, কিন্তু ওদিকে এত লোকজন, ওই যে দূরে দেখতে পাচ্ছ সব লোকজন বসে আছে, ওখানে গিয়ে বসতাম। এখন তো বর্ষায় দেখো পুরো কাদা মাটি হয়ে গেছে। আর এদিকেও দেখো নৌকা রয়েছে, ওই পাশটা একটা বড় নৌকা। সব এখানে এখন জঙ্গল হয়ে গেছে বর্ষা বৃষ্টির দুদিনে, ঠিক আছে। তো ওই গাছের গোড়াগুলোতে আমরা বসতাম পরীক্ষার সময় এসে সব বান্ধবীরা মিলে। আর ওইখানে দেখো একটা বড় নৌকা দেখতে পাচ্ছ, কত সুন্দর নৌকাটা বড়। আর এখন আমি তো ব্যারাকপুরে দেখলে বই কিনলাম, এখন বাড়ি যাবো। করোনার মধ্যে বাড়ি বেশি সময় থাকবো না, কম বেশি লোকজন আছে যার জন্য চলে যাচ্ছি, দাঁড়ালাম না। আর ওদিকে গাড়ি রেখে এসছে তো, চলো। এইটুকু যে দেখাতে পেরেছি এর মধ্যে, এটাই অনেক বড় কথা। অন্য সময় আসলে বসতাম, চা খেতাম, এখন আর হবে না। অটো স্ট্যান্ড, এখানে সবাই এখানে ঘাটের থেকে অটোতে ওঠে ব্যারাকপুর স্টেশনে যায়, অটো স্ট্যান্ড। আর এখানে আছে তোমার চায়ের দোকানগুলো, কিছু বন্ধ কিছু খোলা। আমরা আগে চায়ের দোকানে চা খেতাম, এখন তো সবই বন্ধ। আর এখন বাইরের চাও খাবো না, ঠিক আছে। পুরোটা দেখিয়ে দিলাম। আর এখানে হলো এই জায়গাটা হচ্ছে ঘাটে যাওয়ার রাস্তাটা, আর এখানে ডান পাশে হচ্ছে টিকিট কাউন্টার। বাড়ি চলে এসেছি আমি, আর এখন চা করেছি, আর সবজি টবজি ধোয়া হয়ে গেছে, সবজি কিনলাম। আর এখন চা খাবো। চা খেতে খেতে এখন টিভি দেখছি, টিভি হচ্ছে, আর সিরিয়াল দেখবো আর চা খাবো এখন। আর আজকে একটা জিনিস লক্ষ্য করলাম, ব্যারাকপুরে যখন যাচ্ছিলাম, মানে ব্যারাকপুরের উপর দিয়ে, তখন দেখলাম দাদা বৌদি পুরো ফাঁকা। এবার একটাও লোক নেই, শুধু একটা হাঁড়ি রয়েছে। তা আমার খুব কষ্ট হচ্ছিল, ভাবলাম যে মানে কি বলবো, লোকজন নেই তো। এবার লোকজন না থাকলে না মানে খাওয়ার মজাটা আসে না, লোকজন থাকলে মনে হয় না অনেক লোকজন আছে, যে লাইন দিয়ে না দাঁড়িয়ে কিনলে দাদা বৌদির বিরিয়ানি খাওয়ার কোনো মজাই নেই। দেখলাম পুরো ফাঁকা, মানে লোকজন আছে খুবই কম, যেহেতু বাস চলছে, অটো চলছে, মোটামুটি লোক আছে, ট্রেন যেহেতু বন্ধ। আর যাই হোক, ওটা দেখে আমার খুব আজকে খারাপ লাগলো। এখন অনেকক্ষণ টিভি দেখে বসে বসে এখানে গল্প টল্প করে কাটানো হলো। এখন দেখি রান্নাঘরের দিকে যাই, ওদিকে কি অবস্থা হচ্ছে দেখে আসি। ও বাবা, এই তো আরেকজন এখানে কি ডিমের অমলেট টমলেট করছে। ওই দেখো একজন ডিমের অমলেট করছে, খাবি? অমলেট করে খাবি? দেখো আজকে রাতের রান্না তেমন কিছু নেই, আজকে শুধু ওলের ডালনা করেছিলাম দুপুরবেলায়। আর কালকে একটু চিংড়ি মাছ ছিল, ডিমের ঝোল ছিল, তাই দিয়ে আজকে খেয়েছি। আর শুধু ওলের ডালনাটা পড়ে আছে, ওই জন্য এখন ডিমের অমলেট হচ্ছে, ছোট ছোট ডিমের অমলেট করছে। আমাদের জন্য কর দুটো, আমাদের জন্য দুটো কর, আমাদের জন্য দুটো কর। শুনতেই পাচ্ছি না, কানের মধ্যে হেডফোন গুঁজে বসে থাকলে কি করে শুনবো।
আর দেখো আজকে ব্লগটা কালকে স্টার্ট করেছিলাম, আর আজকে এত বেলা হয়ে গেল, কারণ আজকে সকালবেলাটা উঠেছি পরে। আজকে আমার মানে শরীরে এনার্জি নেই, ইঞ্জিনে পাওয়ার নেই, যার জন্য সকালবেলাটা আজকে ভালো লাগছিল না, ওই জন্য আজকে সকালে গুড মর্নিং বলা হয়নি, আর সকালবেলা স্টার্টও করতে পারিনি। আমি চলে এসেছি, আর আমার আজকে ডাল, ভাত, ডিম সিদ্ধ, আলু সিদ্ধ এই হচ্ছে রান্না, ওই জন্য কোনো রান্নাবান্না শেয়ার করিনি। আর স্নান দেখো হয়ে গেছে, স্নানের আগে রান্নাটা করেছিলাম। আর এখন যাব একটু ঠাকুর ঘরে, আজকে বৃহস্পতিবার, একটু পুজো দিতে, পুজোটা দেবো বরের সাথে। এবার বর গেছে অলরেডি, মোছামুছি করছে, এবার আমি গিয়ে পুজোটা দেবো। চল।